আরবিদ, কি তোমাকে আইসক্রিম কে কিনে দিছে? বাবা। তুমি কি আমার সাথে শেয়ার করবা? না। তুমি আমি তোমাকে কিনে দিয়েছি, তুমি শেয়ার করবা না? হ্যাঁ। Why not? Why not? আমি শেয়ার করছি। Yeah, তুমি একটা গুড গার্ল। আরবিদ শেয়ার করতেছে না। দেখো কেভের ভিতরে আমরা কেভের ভিতরে আরেকটা কেভে যাবো। এখানে পানি 10 মিটার ডিপ। একই লাফা।
এই কেভটা? এটা 1 মিটার মাত্র। আমি কি সুইম করতে পারি? The window cave. The blue window. Yeah, the large one. এটা উইন্ডো কেভ। এটার নাম উইন্ডো কেভ। ওকে লাম্হা। 1 মিটার এখানে পানি।